কেস শু এগুলো ওয়াশ করতে চান, এটা লাগাই দিয়ে কেস শু ওয়াশ করতে পারবেন, এমনকি আপনার ওয়াশ করতে পারবেন, প্লাস আপনি কাপড়টা কিন্তু ড্রাই করতে পারবেন। এই জায়গায় মানে পানিটা চিপে দিবে, ঠিক আছে। এটা আপনার TL02 কেজি, ঠিক আছে, খুবই অসাধারণ। 6 কেজি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ওয়াশ হবে। ফ্রন্ট লোডিং দেখেন, আমাদের কাছে ওয়াশিং মেশিনের বহুত কালেকশন আছে, অনেক কালেকশন আছে, দ্রুত আসতে হবে। 7 কেজি, এটা কিন্তু 10 বছর গ্যারান্টি আছে। 10 বছরের গ্যারান্টি, ঠিক আছে, 10 বছর গ্যারান্টি। দেখেন ভিতরে জায়গাটা দেখেন, এটা কিন্তু ফ্রন্ট লোডিং, সামনের দিকে আপনার খুবই অসাধারণ এই ওয়াশিং মেশিনটা। এমনকি হাইড্রোলিক ডোর, এটা হাইড্রোলিক ডোর, এমনকি ডিজিটাল ডিসপ্লে আছে এই জায়গায়, ঠিক আছে, টাচ সিস্টেম আছে, খুবই চমৎকার কিন্তু ওয়াশিং মেশিনটা। তো এটা হলো 13 কেজি ভাই, 13 কেজি। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস ভিউয়ার্স, আমরা রয়েছি ভিশনের অথরাইজড একটি শোরুমে, যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ওয়াশিং মেশিন কিনতে পারবেন। আজকের ভিডিওটি স্পেশালি ওয়াশিং মেশিন নিয়ে, এবং আমাদের সাথে কিন্তু রয়েছে পারভেজ ভাই। পারভেজ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আমরা ভালো আছি, আশা করি আমাদের দর্শকরা ভালো আছে। পারভেজ ভাই, আপনাদের অ্যাড্রেসটা ফার্স্টে বলে দিবেন। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালশি মোড় থেকে পূর্ব পাশে একদম হারুনুল্লাহ ফ্লাইওভার পাশে কিন্তু আমাদের শোরুমটা, মেইন রোডে। হ্যাঁ, কালশি মোড়, এটা মাটিকাটা রোড, ঠিক আছে। আচ্ছা জি। তো আজকে ফার্স্টে কোন ধরনের ওয়াশিং মেশিন দেখাবেন আপনি? হ্যাঁ, আমাদের কাছে কিন্তু সবগুলো মডেলের ওয়াশিং মেশিন আছে। আর চাইলে আপনি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন। একটা দোকানদার 20 পিস 30 পিস কিনে যে রেটে পায়, আপনি একটা কিনে কিন্তু এই রেটে পাবেন। আর আরেকটা কথা লিখে, যারা আসতে চান তারা কিন্তু অবশ্যই, যদি আসতে ভুল করেন, আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ এবং দুটোটাই আছে, চাইলে কিন্তু যোগাযোগ করে আসতে পারেন। এছাড়া যদি আপনার অনেকে আছে যে ভাই আমি অর্ডার করতে চাই, হ্যাঁ, তখন আপনার আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে কিন্তু ছবিটা পাঠাইতে পারেন যে ভাই এই মডেলটা নিতে চাই, তাহলে ওটা মডেল নাম্বার দাম বলে কিন্তু প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়া যাবে, কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। আচ্ছা, ঠিক আছে। পারভেজ ফার্স্টে আজকে কোন ধরনের ওয়াশিং মেশিন দেখাবেন? প্রথম দেখাচ্ছি, দেখেন আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ওয়াশিং মেশিন অ্যাভেলেবেল বর্তমানে। দেখেন এই যে এটা কিন্তু আপনার যারা ছোট ভিতরে মিনি, অনেকে আছে বেসালার বাইরে আছে, অথবা অনেকে ক্লিন করার জন্য, যে এটা কিন্তু আপনার মিনি ওয়াশিং মেশিন, যেটা দেখেন আপনার, এটা কিন্তু আপনি মিনি ওয়াশিং মেশিন, এই জায়গায় টাইমের সিস্টেম আছে। আপনি 3.5 কেজি ওয়াশিং মেশিনটা, ঠিক আছে, এটা BSN XPB45A 3.5 কেজি মডেল, এটা বিশন, যে লেখা আছে বিশন, ঠিক আছে, খুবই চমৎকার। এই দেখেন এই জায়গায় আপনার এটা কিন্তু চাইলে এটা খুলে নিতে পারবেন, ঠিক আছে, এটা খুলে নিতে পারবেন। এটা হলে যদি আপনার অনেক মানে শু, যদি আপনার কেস শু এগুলো ওয়াশ করতে চান, এটা লাগাই দিয়ে কেস শু ওয়াশ করতে পারবেন। এছাড়া কিন্তু আপনার কাপড় চোপড়, বাচ্চাদের কাপড় চোপড় গুলো ওয়াশ করতে পারবেন খুবই সুন্দর ভাবে, ঠিক আছে। ছোট বাচ্চাদের যে কাপড় চোপড় থাকে তারা কিন্তু অনেক এগুলো ওয়াশ করতে পারবেন, 3.5 কেজি শুকনা কাপড় ধুইতে পারবেন। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস হলে 6,990 টাকা। আপনি আমাদের শোরুম থেকে একদম হোলসেল প্রাইসে, রিজনেবল প্রাইসে নিতে পারবেন মাত্র 6,500 টাকা। যদি আইসা নেন আরো সম্মান করা হবে। আচ্ছা, 6,500 টাকা যদি এসে নেন তাহলে আরো সম্মান করা যাবে। জি। এরপর যারা একটু বড় ধরনের নিতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন, খুবই অসাধারণ। এই দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা মডেল। দেখেন আপনি, এই যে টাইমার সেট করা আছে, এমনকি আপনি ওয়াশ করতে পারবেন, প্লাস আপনি কাপড়টা কিন্তু ড্রাই করতে পারবেন। এই দেখেন, মানে পানিটা চিপে দিবে, ঠিক আছে, খুবই চমৎকার। এই সাইডে আপনার যখন ওয়াশ করা হবে, এই জায়গায় ওয়াশ করা হবে, দেন এই জায়গাতে উঠাই দিয়ে এই জায়গায় দিয়ে দিবেন, কাপড়টা আপনি চিপে যাবে, ঠিক আছে, পানিটা সরাই দিবে। তো খুবই চমৎকার ওয়াশিং মেশিনটা। এটা হলো আপনি 6.8 কেজি, দেখেন 6.8 কেজি। আর প্রত্যেকটা ওয়াশিং মেশিন কিন্তু আপনার ড্রেন লাইন আছে, দেখেন আপনি দেখেন, এই যে ড্রেন পাইপ, এটা ড্রেন পাইপ। আর এই যে এই জায়গাতে আপনার পাইপ যে ইন করবেন, এই যে পানি ইন করবেন, এটা পাইপ কিন্তু দেওয়া আছে ভিতরে, দেখেন এই যে দেখাই, এই যে ভিতরে কিন্তু পাইপ দেওয়া আছে, এই যে পাইপ দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, পানি ইন করার জন্য পাইপ দেওয়া আছে। জি জি। তো এই ওয়াশিং মেশিনটা কোম্পানি মার্কেট প্রাইস আপনার 16,990 টাকা। আপনি আমাদের শুনতে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 14,000 টাকা দিয়ে। 14,000 টাকা দিয়ে কিন্তু চমৎকার ওয়াশিং মেশিন আমাদের কাছে পাস করতে পারবেন। এছাড়া যারা আইসা নেবেন তাদের জন্য আরো অনার করা যাবে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে ভাই। তারপরে এরপরে এই যে দেখেন আরো চমৎকার ওয়াশিং মেশিন আছে, দেখেন খুবই চমৎকার ওয়াশিং মেশিন, অনেক চমৎকার কিন্তু ওয়াশিং মেশিন আছে এই জায়গায়, ঠিক আছে। এই জায়গায় আপনার দেখেন, আপনার 6 কেজি থেকে, আমি প্রথমে দেখাচ্ছি 6 কেজি, দেখেন 6 কেজি দিই, এই দেখেন 6 কেজি 6 কেজি একসাথে কাপড় আসলে এখানে করতে পারবেন। এই দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার। ওকে, এই দেখেন আপনার এটা কিন্তু ডাকনা সিস্টেম আছে, এটা আপনার TL02 6 কেজি, ঠিক আছে, খুবই অসাধারণ। 6 কেজি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ওয়াশ হবে, হ্যাঁ,
02 6 কেজি ভিতরে, খুবই অসাধারণ। এটা কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, আপনার এটা কিন্তু আপনি ড্রাই করে দিবে, হ্যাঁ আপনার 70% ড্রাই হবে এই ওয়াশিং মেশিনটা। এটা টপ লোডিং। হ্যাঁ, তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 24,000 টাকা, আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 20,400 টাকা। 20,400 টাকা, জি 20,400 টাকা। এরপরে দেন আরেকটা ওয়াশিং মেশিন দেখাচ্ছি 8 কেজি। এটা কিন্তু আপনার দেন আপনার পারফেক্ট ওয়াশ 8 কেজির ভিতরে আপনি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু ওয়াশটা হবে। এই যে ভিতরের অংশটা দেখেন, খুবই চমৎকার দেখেন, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ওয়াশটা হবে। জি এই দেখেন, এটা কিন্তু হাইড্রোলিক ডোর আছে দেখেন, এটা কিন্তু আপনার ঠাস করে পড়বে না, খুবই চমৎকার এই ওয়াশিং মেশিনটা। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 32,000 টাকা। 32,000 টাকা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 27,200 টাকা। 27,200 টাকা কিন্তু চমৎকার ওয়াশিং মেশিন আমাদের কাছে পারচেজ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে এরপর দেখেন আরেকটা চমৎকার ওয়াশিং মেশিন দেখেন, আমি যদি একটু এই সাইডে দেখাই, এই দেখেন 6 কেজি ভিতরে ফ্রন্ট লোডিং যারা নিতে চান, ফ্রন্ট লোডিং দেখেন আমাদের কাছে ওয়াশিং মেশিনের বহুত কালেকশন আছে, অনেক কালেকশন আছে, দ্রুত আসতে হবে কারণ এই শীতকালে কিন্তু এটা প্রচুর চাহিদা। হ্যাঁ, কারণ শীতকালে অনেক ঠান্ডা পানি রাখতে চায় না, অনেকে ঠান্ডা লেগে যায়। হ্যাঁ, অনেকে নতুন মানে ছোট বাচ্চা ঠান্ডা লেগে যায়, মার কাপড় চোপড় দিতে হইলে সেক্ষেত্রে কিন্তু ওয়াশিং মেশিনটা আপনারা ইউজ করতে পারবেন। অথবা দেখা অনেক সময় কিন্তু আপনার কাজের বুয়া ঠিক মতো পান না, তা আমাদের প্রত্যেকটা ওয়াশিং মেশিনে সারা মাসে দৈনিক একবার ব্যবহারের সারা মাসে মাত্র বিল আসবে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা সারা মাসে ভাই, ঠিক আছে। তো এই দেখেন খুবই চমৎকার ওয়াশিং মেশিনটা, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে, এই জায়গায় কিন্তু আপনারা সেট করে দিতে পারবেন, আপনারা মিক্স করে দিতে পারবেন, অথবা আপনার সিঙ্গেল মানে কোন সুতি কাপড় দিবেন না কি উল কাপড় দিবেন সব কিন্তু সিস্টেমে জায়গায় দেওয়া আছে। এমনকি সেট বাটন চাপ দিলে আপনার সেট হয়ে যাবে। আর এই যে দেখেন এই জায়গায় লিকুইড এমনকি আপনার পাউডার দেওয়ার জায়গা, মানে লিকুইড এমনকি পাউডার দিতে পারবেন। তো চমৎকার ওয়াশিং মেশিনটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা কোম্পানি মার্কেট প্রাইস 37,000 টাকা। 37,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 31,500 টাকা। 31,500 টাকা কিন্তু চমৎকার এই ওয়াশিং মেশিনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর দেখেন আপনার 7 কেজি চলে যায়, এটা হলো 7 কেজি। আচ্ছা 7 কেজি, এটা কিন্তু 10 বছর গ্যারান্টি আছে। 10 বছরের গ্যারান্টি, ঠিক আছে, 10 বছর গ্যারান্টি। দেখেন ভিতরে জায়গাটা দেখেন, এটা কিন্তু ফল লোডিং, সামনের দিকে আপনি সুন্দর আপনার কাপড় বাইর করতে পারবেন। আর এটা কিন্তু ড্রাই হবে, আপনার 80% ড্রাই হবে, এমনকি আপনার কাপড়টা একদম পারফেক্ট এটা ওয়াশ হবে। হ্যাঁ, এমনকি আপনি চাইলে যদি আপনার কাপড় ময়লা বেশি হয়েছে গরম পানি দিয়ে ওয়াশ করবেন, ওয়াশিং মেশিন কিন্তু আপনার গরম পানি করে ওয়াশটা করে দিবে আপনার কাপড়ে, ঠিক আছে। এমনকি কাপড়ে কিন্তু কোনো ব্যাকটেরিয়া ছড়াবে না, জীবাণুমুক্ত থাকবে। তো এই ওয়াশিং মেশিন নিতে পারবেন কোম্পানি মার্কেট প্রাইস 43,500 টাকা। 43,500 টাকা, 43,500 টাকা আমরা লিখে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 37,000 টাকা। 37,000 টাকা চমৎকার ওয়াশিং মেশিন নিতে পারবেন। এই স্থানে দেখেন আপনার 10 কেজি যারা একটু বড় নিতে চান, 10 কেজি একটু বড় চাই তাদের জন্য এই ওয়াশিং মেশিনটা দেখেন। ওকে, এই দেখেন, এটা দেখেন, এটা আরো বড়, কত বড় দেখেন অনেক জায়গায়। এটা কিন্তু আপনি লিকুইড এমনকি ডিটারজেন্ট দিতে পারবেন এই জায়গায়, ঠিক আছে। খুবই অসাধারণ এই ওয়াশিং মেশিনটা, এমনকি হাইড্রোলিক ডোর, এটা হাইড্রোলিক ডোর এবং ডিজিটাল ডিসপ্লে আছে এই জায়গায়, ঠিক আছে, টাচ সিস্টেম আছে। এবং খুবই অসাধারণ এই ওয়াশিং মেশিনটা। 10.5 কেজি, এটা 10.5 কেজি ভিতরে তারা যারা ছোটখাটো কম্বল আছে কাপড় চোপড় তারা কিন্তু 10.5 কেজি ওজনের সব ওয়াশ করতে পারে এটার ভিতরে, শুকনা কাপড়, ঠিক আছে। আচ্ছা, তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 41,900 টাকা। 41,900 টাকা আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট রাখতেছি 35,600 টাকা। 35,600 টাকা, জি। এই দেখেন একটা চমৎকার ওয়াশিং মেশিন, যারা আপনার বড় নিতে চাচ্ছেন যে ভাই আমার কম্বল বাসায়, আমি কম্বল বাইরে ওয়াশ করবো না, আমি বাসায় ওয়াশ করবো, তাদের জন্য এই ওয়াশিং মেশিনটা দেখেন আপনার। আর প্রত্যেকটা ওয়াশিং মেশিন কিন্তু পাইপ দেওয়া থাকবে, ঠিক আছে, পাইপ দেওয়া থাকবে। এমনকি আপনি দেখেন যে এরকম লিকুইড এমনকি ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে। এটা হাইড্রোলিক ডোর, হাইড্রোলিক ডোর, ওকে, খুবই চমৎকার কিন্তু ওয়াশিং মেশিনটা। তো এটা হলো 13 কেজি ভাই, 13 কেজি। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 47,900 টাকা। 47,900 টাকা আমরা কিন্তু 47,900 টাকা রাখতেছি না, হোলসেল প্রাইসে দিচ্ছি 40,715 টাকা। 40,715 টাকা, 715 টাকা কিন্তু চমৎকার ওয়াশিং মেশিনটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এরপর যারা ফ্রন্ট লোডিং চাচ্ছেন, ইনভার্টার ফ্রন্ট লোডিং চাচ্ছেন, তাদের জন্য আরো চমৎকার ওয়াশিং মেশিন, ডিজিটাল যুগের ডিজিটাল প্রোডাক্ট। এই দেখেন, ওকে, 8 কেজি, এটা ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেম, আপনি টাচ করে সবকিছু করতে পারবেন। এই জায়গায় কিন্তু আপনি লিকুইড এমনকি ডিটারজেন্ট দিতে পারবেন। ওকে, কালারটা দেখছেন অনেক চমৎকার কালার থাকবে, ঠিক আছে। আর ডিজাইনটা দেখেন, এই দেখেন ভিতর অংশটা দেখেন, এটা হলো ভিতর অংশ, আপনার কিন্তু আপনার খুবই চমৎকার ওয়াশটা হবে। আর এই যে লেখা আছে পারফেক্ট ওয়াশ, আর 10 বছর গ্যারান্টি, ইনভার্টার মোটর গ্যারান্টি 10 বছর থাকবে, ঠিক আছে। তো চমৎকার ওয়াশিং মেশিনটা, এটা কিন্তু 8 কেজি ফ্রন্ট লোডিং ডিজিটাল, ঠিক আছে। তো এটা মার্কেট প্রাইস 51,900 টাকা। আপনি আমাদের শুনতে নিতে পারবেন
44,100 টাকায়। 44,100 টাকায় চমৎকার ওয়াশিং মেশিন নিতে পারবেন। এছাড়া এটার থেকে একটু বড় যদি নিতে চান, যারা আছে একটু বড় লাগবে তারা নিতে পারেন যে এটা কিন্তু 9 কেজি মানে 9 কেজি 9 কেজির ওয়াশিং মেশিন। দেখেন ডিজাইনটা দেখেন খুবই অস্থির, এবং এটা কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, ঠিক আছে? ডিজিটাল ডিসপ্লে আছে, এই জায়গায় কিন্তু আপনি সবকিছু সেট করে দিতে পারবেন। এটা আপনি লিকুইড এবং ডিটারজেন্ট দিতে পারবেন। খুবই অসাধারণ। আর ভিতর অংশটি দেখাই, এই দেখেন এটা কিন্তু জায়গা কিন্তু অনেক পিছন দিকে জায়গা বেশি। হ্যাঁ, আপনারা অনেকেই ভাবতে পারেন যে ভাই 8 কেজি 9 কেজি সমান এক, কিন্তু এটা কিন্তু পিছন দিকে জায়গা বেশি, ঠিক আছে? 9 কেজি যেটা এটা 1 কেজি কারণে কিন্তু জায়গা পিছনে বেড়ে গেছে, রাইট? তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 53,400 টাকা। 53,400 টাকা। আপনি আমাদের শুরু থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 45,400 টাকা। 45,400 টাকা। এছাড়া কিন্তু আপনার অনেকগুলো ওয়াশিং মেশিন আমাদের কাছে আছে, সবসময় কিন্তু সব মডেলগুলো থাকে না। আর যারা এই যে এগুলো নিতে চান 14,000 টাকা, আর লেগে 6,500 টাকা। 6,500 টাকা যারা আইসে ক্যারি করে নিয়ে যাবেন, ঠিক আছে, তার জন্য একটু অনার করা যাবে, ঠিক আছে? এটা ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আবার ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।